তোমরা কি জানো এবার কাতারে ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা হচ্ছে এয়ার কন্ডিশন মাঠে? জুন জুলাই থেকে ওয়ার্ল্ড কাপ নভেম্বর ডিসেম্বরে নিয়ে আসার কারণ কিন্তু একটাই, এই সময়টা কাতারে শীতকাল। কিন্তু শীতকাল হলেও 25 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা নামার কোনো আশা নেই। সুইডেন কিংবা সুইজারল্যান্ড এই সমস্ত শীত প্রধান দেশে যেখানে গরমকালে এই তাপমাত্রা থাকে, সেই দেশের খেলোয়াড়দের তো কষ্ট হবেই। তাই কাতার বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর আব্দুল আজিজ আব্দুল ঘনি কাতারের সমস্ত স্টেডিয়ামগুলোকে বানিয়ে ফেলেছেন শীতাতপ নিয়ন্ত্রিত। গোটা মাঠকে ঘিরে থাকবে একটা অদৃশ্য এয়ার বাবল, যার মধ্যে প্লেয়াররা সবসময়ের জন্য 21 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেই থাকতে পারবেন। দর্শকদের জন্যও থাকছে একই রকম ব্যবস্থা, এমনকি মাঠে থাকা সেন্সরগুলো রোদ এবং ছায়ার প্রয়োজন বুঝে দর্শকদের ঠান্ডা বাতাস দেবে। আর এই সবই হবে সৌরবিদ্যুতের সাহায্যে।